আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আমিনুল ইসলাম ইউনিভার্স টেকনোলজি থেকে আবার চলে আসলাম একটা নতুন পিসি বিল্ডের অফার নিয়ে আপনাদের সামনে। অনেক রিকোয়েস্ট ছিল 40,000 টাকার আশেপাশে AMD Ryzen 5 5600G এই প্রসেসর দিয়ে 22 ইঞ্চি বর্ডারলেস একটা মনিটর সব ফুল একটা পিসি বিল্ড অফার দেখানোর জন্য অনেকে এই ধরনের পিসি নিতে চান। আর সব বন্ধুদের প্রতি শ্রদ্ধা রেখে তাদের কথা রাখার জন্য আজকে টোল অফারটা নিয়ে আসছি মাত্র 38,750 টাকা দিয়ে আপনাদের পছন্দের জাতীয় প্রসেসরটা দিয়ে AMD Ryzen 5 5600G এই প্রসেসর দিয়ে সাথে 22 ইঞ্চি এটা মনিটর বর্ডারলেস দিয়ে ভালো ভালো কিছু কম্পোনেন্ট দিয়ে অফারটা নিয়ে আসছি। আর এই 56Gর সাথে অন্যান্য কী কম্পোনেন্ট কিছু আপনাদের সবার পছন্দের সবাই চলুন দেখে আসি। AMD Ryzen 5 5600G এই প্রসেসরটা পিসিবিলে রেখেছি। সিসকো 12 থ্রেডের প্রসেসর, 9GB ক্যাশ মেমোরি, রেডিওনের গ্রাফিক্স সহ এই প্রসেসর রেডি করা আছে। আপনারা হয়তো অবগত যে এই প্রসেসর দিয়ে মোটামুটি সব ধরনের কাজই করা যায়, ইউজার তার সব ধরনের পারপাস সলভ করতে পারেন। আর যাদের 40,000 টাকার বাজেট থাকে এই প্রসেসর দিয়ে পিসি বিল করে অনায়াসে সব ধরনের কাজ আপনারা সেরে নিতে পারবেন। যারা ফিলিং সিন করবেন, গ্রাফিক্সের কাজ করবেন, এডিটিংয়ের কাজ করবেন, গেমিং করবেন, তাদের জন্য ওয়ান অফ দ্য বেস্ট একটা পছন্দ হবে, ভালো একটা প্রসেসর হবে। আর পছন্দ নিয়ে এই প্রসেসরটা দিয়ে আজকে টোল অফারটা নিয়ে আসছি। প্রসেসরের পাশাপাশি বাজারে ওয়ান অফ দ্য বেস্ট সেলিং একটা মাদারবোর্ড দিয়ে আজকে অফারটা নিয়ে আসছি। 5600Gর সাথে খুব ভালো যাবে এই মাদারবোর্ডটা। MSI B450MA Pro Max এই মডেলের মাইক্রোসেটের মাদারবোর্ড এই অফারে রেখেছি। আপনারা এই মাদারবোর্ডটাতে 2টা র্যাম স্লট, একটা NVMe স্লট, HDMI এবং DP পোর্ট পেয়ে যাবেন। 3 বছর ওয়ারেন্টি থাকবে। অরিজিনাল গ্লোবাল ভার্সনের মাদারবোর্ড হবে এবং 8,000 টাকার নিচে আপনারা 450 চিপসের এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন, সাথে 3 বছর ওয়ারেন্টি থাকবে। মাদারবোর্ডের পাশাপাশি নতুন একটা র্যাম দিয়ে আজকে অফারটা নিয়ে আসছি। কিমটিগো ব্র্যান্ডের কিমটিগোর 8GB 32 মেগাহার্টজ একটা গেমিং র্যাম আজকে এই পিসিবিলে রেখেছি। এই র্যামের কান্ট্রি হচ্ছে চায়না, ম্যানুফ্যাকচারও চায়না। আপনারা অনেকে চাইনিজ ব্র্যান্ড বা ম্যানুফ্যাকচার শুনে মন খারাপ করেন, বাট কখনই মন খারাপ করবেন না। আমাদের বাংলাদেশে অলমোস্ট 90% প্রোডাক্ট চায়না থেকে আসে এবং চাইনিজ সব প্রোডাক্ট খারাপ হয় না, ভালো হয়। এবং ভালো ব্র্যান্ডের কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট দিয়ে আপনাদের সামনে অফারটা নিয়ে আসছি। খুব ভালো মানের একটা গেমিং র্যাম হবে, লাইফটাইম ওয়ারেন্টি থাকবে এবং অফিসিয়াল একটা র্যাম দিয়ে আজকে অফারটা নিয়ে আসছি। র্যামের পাশাপাশি কিমটিগো ব্র্যান্ডের একটা 256GB একটা NVMe রেখেছি। TP3000 এই মডেলের 256GB একটা NVMe দিয়ে আজকে অফারটা নিয়ে আসছি। খুব ভালো স্পিড পাবেন, অফিসিয়াল একটা NVMe হবে। এবং আপনারা অনেকে হয়তো জানেন যে বাজারে সব ধরনের SSD র্যামের দাম আগের তুলনায় কিছুটা বেড়েছে। আপনাদের পরিচিত যেই ব্র্যান্ডগুলো আছে সেগুলোর দাম অলমোস্ট 2600, 2700, 2800, 3000 টাকার আশেপাশে চলে গিয়েছে। বাট আপনারা 2500 বা 2200, 2300 টাকার মধ্যে NVMeটা যেহেতু পাবেন, পারফরমেন্স অনেক ভালো, সো নিশ্চিন্তে একটু বাজেট কাট করে NVMeটা পিসিবিলে ইনক্লুড করে নিতে পারেন। খুব সুন্দর একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি, হাই পাওয়ার ব্র্যান্ডের, হাই পাওয়ারের রিয়াল 250 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই দিয়ে আজকে অফারটা নিয়ে আসছি। 2 বছর ওয়ারেন্টি থাকবে এবং 1200 থেকে 1300 টাকার মধ্যে আপনারা এই পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন। পারফরমেন্সটা অনেক ভালো এবং গেমিং প্রসেসরের সাথে আপনারা নিশ্চিন্তে এই পাওয়ার সাপ্লাই দিয়ে পিসি বিল্ড করতে পারেন, কোনো সমস্যা নেই। আর হাই পাওয়ারের রিয়াল 250 ওয়াটের এই পাওয়ার সাপ্লাই দিয়ে আজকে অফারটা নিয়ে আসছি। খুব দারুণ একটা কম্পিউটার কেস দিয়েছি। যে কোনো ধরনের ইউজাররা এটা পিসি বিল্ড করতে গেলে কম্পিউটার কেসের দিকে খুবই নজর দেন। অবশ্যই কম্পিউটার কেসটা লোকেটিভ হতে হবে, সুন্দর হতে হবে, নাহলে অনেক মন খারাপ থাকে। আর চমৎকার একটা কম্পিউটার কেস দিয়ে অফারটা নিয়ে আসছি। গেম পাওয়ার ব্র্যান্ডের, গেম পাওয়ারের R02 এই মডেলের মিড টাওয়ারের একটা কম্পিউটার কেস দিয়ে অফারটা নিয়ে আসছি। সামনে সুন্দর গ্লাস, সাইডের টেম্পার গ্লাস, সামনে এবং পিছনে মিলে 4টা RGB চেঞ্জিং ফ্যান সহ এই কম্পিউটার কেসটি রেডি করা আছে এবং প্রচুর স্পেস আছে এই কম্পিউটার কেসটাতে। আপনারা চাইলে যে কোনো ইউজাররা এই কম্পিউটার কেস দিয়ে পিসি বিল্ড করতে পারেন। খুব ভালো একটা কম্পিউটার কেস হবে এবং বাজারের মধ্যে আপনারা এই কম্পিউটার কেসটা পেয়ে যাবেন। খুব দারুণ একটা বর্ডারলেস মনিটর দিয়ে আজকে অফারটা নিয়ে আসছি। বেলোটোপের T22BF এই মডেলের BF প্যানেলের বর্ডারলেস একটা মনিটর দিয়ে আজকে অফারটা নিয়ে আসছি। ফুল HD একটা মনিটর, 75Hz একটা মনিটর, HDMI BGA পোর্ট সাথে থাকবে, 3 বছর ওয়ারেন্টি থাকবে এবং অফিসিয়াল একটা মনিটর হবে। মার্বোর্ড CM306 এই মডেলের কিবোর্ড, মাউস এবং মাউস প্যাডের একটা 3-in-1 কম্বো সেট দিয়েছি। 1500 টাকার আশেপাশে আপনারা এই কম্বো সেটটা পেয়ে যাবেন, সাথে 1 বছর ওয়ারেন্টি থাকবে এবং সুন্দর একটা গেমিং কিবোর্ড মাউসের কম্বো সেট হবে। বন্ধুরা 38,750 টাকা দিয়ে আপনাদের জাতীয় যে প্রসেসরটা, পছন্দের যে প্রসেসরটা সবাই খুবই পছন্দ করেন, AMD Ryzen 5 5600G এই প্রসেসর দিয়ে অফারটা নিয়ে আসছি। নিশ্চয়ই কম্পোনেন্টগুলো পছন্দ হবে। আর ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভালো লাগে পিসিটা নিতে চাইলে আমার সাথে যোগাযোগ ঠিকানা হচ্ছে ইউনিভার্স টেকনোলজি, শপ নাম্বার 416 থেকে 19, লেভেল 4, লিফটে 4, সুভাষ সরকার ICD ভবন, নীলফামারী, ঢাকা। সাপ্তাহিক ছুটির দিন মঙ্গলবার ছাড়া যে কোনো দিন আমাদের শোরুম ভিজিট করে আপনাদের পছন্দের যে কোনো ডিভাইস নিতে পারবেন। আসতে প্রবলেম হলে কুরিয়ারের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো ডিভাইস কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
যারা ইউনিভার্স টেকনোলজি 2.0 এই দুইটা ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেন বা এখানে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তাহলে অনেক নতুন নতুন ইনফরমেশন আপনাদের সামনে আসবে। সবাই অনেক ভালো থাকবেন, খোদা হাফেজ।